আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ আল-ফারুক বলছি চার্লস ডি গল এয়ারপোর্ট থেকে, প্যারিস। চার্লস ডি গোল। চার্লস ডি গল। আমার সাথে আছে কিশোর ডেভিড, আর আমার ওয়াইফ এইমাত্র রওনা হয়ে গেল। সে গিয়েছে এখান থেকে ডাবলিন থেকে ফিলাডেলফিয়া। আর আমি যাব কয়েকদিন পর। কাল আমি রওনা দেব লন্ডনে ট্রেনে ইউরোস্টার। আর আজ ডেভিড কিশোরদা আমাকে হোস্ট করবে প্যারিসে। থ্যাংক ইউ। না দাদা, বিং এ বাংলাদেশি, এটা আমার একটা দায়িত্ব আমি মনে করি, নাথিং এলস। থ্যাংক ইউ। আজকে আমি আর ডেভিড আমরা দুজনে পাবলিক ট্রান্সপোর্টেশন এটা দিয়ে প্যারিস ঘোরাঘুরি করব। আর বাই দ্য ওয়ে ডেভিড কিন্তু আমাদের বরিশাল্লা। আমরা ট্রেনে করে যাচ্ছি এখন। আর অ্যাকচুয়ালি যাব। আমরা সারাদিনের জন্য টিকিট কিনেছি এবং একজনের জন্য 17.80 ইউরো। ফ্রান্সের সব বাড়ির মতো ট্রেনের ভিতর কোনো এসি নাই, প্রচণ্ড গরম, ভিতরে জামা কাপড় ভিজে যাবে। বাইরে মুষলধারে বৃষ্টি হচ্ছে, অথচ সেই কয়েকদিন কি প্রচণ্ড গরমই না ছিল। তবে গরম থাকলেও যেহেতু শুকনো ছিল, আমরা আরাম করে বেড়াতে পেরেছি। কাল এই স্টেশন থেকে আমি লন্ডন রওনা হব ইনশাআল্লাহ। Oh wow.
এই মেঘলা দিনে একলা ঘরে থাকে না তোমার। আমি আজ রাতে থাকবো ওই সেন্ট ক্রিস্টোফার্স ইনে। কিশোরদা বলেছিল অনেকবার যে তার বাসায় থাকতে, কিন্তু খুব ভোরে আমার ট্রেন, এবং কিশোরদার বাসা থেকে ট্রেন আসতে অনেক সময় লাগবে, এবং আমি সেটা সকালে মেক করতে পারবো না। এই জন্যে এই স্টেশনের পাশে একটা রুম নিয়েছি, আর হোটেলগুলোর ভাড়া 250-300 ইউরো পার নাইট, কারণ সময় খুব কম। যদি আমি 1 মাস আগে করতাম, রিজার্ভ করতাম, তাহলে হয়তো সখানে 150 ইউরোতে পাওয়া যেত। এখন শুধু 1 রাতের জন্যে, কয়েক ঘন্টা ঘুমাবো জন্যে এই হোটেল রুম না নিয়ে, যেখানে গিয়েছিল হোস্টেল, আর সাথে বউ নাই, শুধু শুধু একটা হোটেল রুম নিয়ে পয়সা খরচ করার কোনো মানে হয় না। তো এটার পার নাইট নিয়েছে 56 ইউরো। হোটেলে চেক ইন করে আমার লাগেজ টাগেজ লকারে রেখে, লকারে লাগলো 3 ইউরো লকারে রাখার জন্য, কারণ রুম না, আমি ডর্ম শেয়ার করছি। আর এখন আমরা ট্রেনে করে যাচ্ছি কিশোরদার বাড়ি। আমাদের ট্রেন এসে গেছে, মেট্রো অ্যাকচুয়ালি, ট্রেন নট এ মেট্রো। হোয়াটস দ্য ডিফারেন্স? Train is bigger than metro. Oh, train is bigger than a metro. Okay. ভীষণ ক্রাউডেড, ঠেলাঠেলি করে ঢুকতে হবে। আমাদের দেশি স্টাইলে। ওকে, সো উই স্টার্ট। নিউ ইয়র্কের সাবওয়ের মতোই অনেক অনেক বেশি, বেশ ক্রাউডেড, ভালো ক্রাউডেড, অনেক ভিড়। আমাদের এখন ট্রেন বদলাতে হবে। এই ভাইয়ের বাসা বেশ দূরে, সরি। এটা তো ট্রেন নাকি? এটা দোতলা, আমরা দোতলায় উঠলাম। আগে ট্রেনটা আচ্ছা, ফ্রান্সের ট্রেন স্টেশন দেখলেন এই মাত্র, একটা ছোট লোকাল ট্রেন স্টেশন। একটা নদীর পাশে যাচ্ছে। এটা কোন নদী ভাই? এটা কি সেন্ট রিভার? না, এইটাতে কোন নদীটা? আমাদের গ্রামের নদীর নাম বললে না বাবা। এটা একটা ভিলেজের নদী, আমরা শিওরনাশের নামটা কি? ফ্রান্সের এক গ্রামের নদী। বুড়িগঙ্গার আগে, বুড়িগঙ্গার আগেরটা। হ্যাঁ, কিশোর ভাই বললো এটা বুড়িগঙ্গার আগেরটা, দলেশ্বরী দাইলে নাকি? নাম না জানলে সমস্যা নাই, নাম দিয়ে দিলেই হবে। নজরুল ইসলামও তাই করেছিলেন, জেলে বসে বসে সে বিভিন্ন কনস্টেলেশনের নাম যেগুলো জানতেন না, নিজেই নাম দিয়েছিলেন। আমাদের স্টেশনে পৌঁছে গেছি, আমাদের স্টেশন এসে গেছে। এখন আবার বাস, রাইট? আবার এখন বাস নিতে হবে, এখান থেকে বাসে আমরা বাসে উঠবো পর। মানে মাথায় চলে এসেছি। এই স্টেশনটা একদম আমাদের দেশের ছোট ছোট যে স্টেশনগুলি থাকে সেরকম। একেবারে দেশি স্টেশনের মতো। আমরা যেখানে এসেছি এর নাম হলো জুভিসি, ফ্রান্সের একটা গ্রাম। ওই আর কি, এটা ভিল বলতে পারি। ভিল মানে ভিলেজ, মানে গ্রাম। ওই ধরনের। এলিভেটরে উঠেছি, কিন্তু এখানে জঘন্য গন্ধ, মানুষ বাথরুমে যায় এখানে, এরকম গন্ধ। ফ্রান্সের একটা স্টেশনে এলিভেটরে যে প্রস্রাবের গন্ধ পাবো এটা আশা করি নাই।
হ্যাঁ, এই কালোরা করে। বাস ট্রেন সবই খুব ঘন ঘন আসে, কয়েক মিনিট পর পরই আসে। আমাদের বাস চলে এসছে, ওই যে আমাদের বাস। আমি সকালে যে টিকিট কাটলাম একটা $17.80 দিয়ে, ওই একটা টিকিট দিয়েই বাস ট্রেন সব কিছু ট্রান্সপোর্টেশন চড়া যায় আর সারাদিনের জন্য। ও বাবা, হিউজ বার্গার কিং। তারপর এখানে আছে ম্যাকডোনাল্ডস। একটু আগে দেখলাম একটা ইন্ডিয়ান রেস্টুরেন্ট, আর একটা দেখলাম ইস্তাম্বুলের রেস্টুরেন্ট। যেখানে এসেছি নাম হলো আতিজমোয়া, এবং এটা ওল্ড এয়ারপোর্টের পাশে আমি থাকি। তার মানে এটা হলো ইসের কি বলে, প্যারিসের আইফেল টাওয়ার থেকে প্রায় 50 কিলোমিটার দূরে। আবার কোনা, এটা হলো একটা জাপানিজ রেস্টুরেন্ট। এটা হলো আমার কিশোরদার গল্লি। চিপা গল্লি না হইলো গল্লি তো। খুবই সুন্দর একটা বাড়ি, খুবই সুন্দর একটা বাড়ি। আচ্ছা, এটাই কিশোরদার জানালা। কোনো লুঙ্গি তো ঝুলে নাই ভাই? লুঙ্গি গামছা ঝুলান না বাইরে? না ঝুলায় না। দাদার জানালা দিয়ে ভিউটা খারাপ না, খুবই সুন্দর। আর যখন আকাশের রৌদ্র থাকে তখন আসলেও মনে হয় আরও অনেক অনেক সুন্দর দেখা যাবে। তো দাদা একটা স্টুডিও অ্যাপার্টমেন্ট, সিঙ্গল মানুষ কিন্তু খুবই গোছানো, এবং বিভিন্ন ধরনের বাদাম, এগুলো সব আপনার জন্য না, এটা আমার জন্য। ছোট্ট একটা চুলা মনে করিয়ে দেয় আমি যখন একলা এক বাসায় স্টুডিও অ্যাপার্টমেন্টে থাকতাম। স্টুডিও অ্যাপার্টমেন্ট বলতে যেটা বোঝাই দেশে সেটা হলো একটাই মাত্র রুম, আর শুধু বাথরুম থাকবে, আর এই রুমের ভিতরেই কিচেন টিচেন সব কিছু। দাদা আমার জন্য নিয়ে এসছে এই জালি, হচ্ছে যা চাল কুমড়া আর মিষ্টি কুমড়া। একটা মজার জিনিস দেখাই, এই যে বাংলাদেশের হামাম দিস্তা, এবং এটা অনেক পুরনো, এটা নতুন কিছু না। এটা ইউজ করে করে একেবারে মসৃণ হয়ে গেছে, পলিশড হয়ে গেছে। দাদা দেখাচ্ছে তার বাংলাদেশি বিস্কিট, তারপর দেশি মুড়ি, তারপর চানাচুর, তারপর পাউডার দুধ সবই আছে। সিঙ্গল একজন পুরুষ হিসাবে বিদেশের বাড়িতে এটাকে খুবই গোছানো বলা যায়, আর খুবই সিমসাম সুন্দর করে রাখা বাসা, এনজয়েবল। দাদা পুরাই বাংলাদেশি, দেশি গামছা, তো দেশি না, এটা ঝালকাঠির গামছা। আচ্ছা, বাথরুমটা শেয়ার করি। একটা স্টুডিও অ্যাপার্টমেন্টের বাথরুম আপনার খুবই খুবই পরিষ্কার। আমি তো একটাই আমার বলার কথা যে এত পরিষ্কার পরিচ্ছন্ন সিঙ্গেলের বাসা দেখা খুবই ডিফিকাল্ট। আর এই ভাই যে কি পাগলামি করছে, মাই গড, একলা একলা মানুষ এত কিছু রান্না করছে। এই যে মুরগি রান্না করছে, গরম গরম ধোয়া ওঠা ভাত, লাল শাক, ঢেঁড়স, কাটার স্টাইলটা খুব স্পেশাল, টাকি মাছের ভর্তা, আর এটা হলো পুঁই শাক আর ডাল দিয়ে বানানো বড়া, এবং সেটা রান্না করেছে। এটা হলো আমাদের তালের পিঠা, তালের রস। ভাই কোত্থেকে আনছো তালের রস? এখানে বাংলাদেশি দোকানে পাওয়া যায়। ওয়াও, একলা মানুষ একলা থাকে, বউ নাই, কেউ নাই, সেখানে সে পাগলের মতো এত খাটাখাটি করে এত কিছু রান্না করেছে। আই ক্যানট ইমাজিন। আর এই শেলফটাও তার নিজের হাতে বানানো, শুধু একটা করাত আর একটা স্ক্রুড্রাইভার দিয়ে।
ও মাই গড, ইলিশ মাছ, ওয়াও। সে পাগলামির আর কিছু বাকি রাখে নাই, যা আছে সব রান্না করছে। তারপর আবার ফ্যান্সি প্লেট ডিনারওয়্যার। আসলে আমি কেন এসব করতে পারি, রিলেট করতে পারি, একসময় আমিও একলা বাসায় থাকতাম, কাজে আমি জানি যে সেখানে লাইফটা কীরকম। সেই লাইফটা একটু লোনলি, কিন্তু তারপর সেই লোনলিনেসেরও কিন্তু একটা শান্তি আছে, প্রশান্তি আছে। বউ বাচ্চা ফ্যামিলি নিয়ে থাকা সেটা এক ধরনের সুখ, কিন্তু একদম একা থাকা যে এই কিশোর ভাই আছেন, সেটাও কিন্তু এক ধরনের, এর মধ্যে এক ধরনের আনন্দ আছে। ফ্রিডম, কমপ্লিট ফ্রিডম। যখন মন চায় উঠলাম, যখন মন চায় শুতে গেলাম, যখন মন চায় যা করতে মন চায়। এখন গান শুনতে মন চায়, টিভি দেখতে মন চায়, অথবা আজকে ব্রেকফাস্ট করতে মন চায় না, অথবা আজকে এখন হোয়াটএভার। এই যে একটা ফ্রিডম, তার মানে আমি বলছি না যে বিয়ে করা, সংসার করাটা ফ্রিডম, বন্দী হয়ে যাওয়া, এইভাবে না, নেগেটিভভাবে না, আমি কথাটা পজিটিভভাবেই বলছি। ফ্যামিলি লাইফের আলাদা একটা শান্তি, আগেই বলেছি, আর একলা লাইফের সেটাও আরেক ধরনের শান্তি। গুড অরিজিনাল, আমার এটা বোঝাচ্ছে যে আসল স্পিরিট, আসল স্প্রাইট। গুটে গুটে অরিজিনাল, 8 উচ্চারণ হবে না, কীভাবে করে আই ডোন্ট নো। প্লাস 7 আপ। ও কিশোরদা খুঁজে বের করলো এই গুড এর মানে হলো অরিজিনাল, স্বাদ, টেস্ট। তো অরিজিনাল স্বাদের স্প্রাইট। খাওয়া দাওয়া তো হইল একটা অসাধারণ এক্সপিরিয়েন্স। সে এত কষ্ট করে এত কিছু রান্না করেছে, আর এটা হলো একদম খাঁটি বরিশাইলা আম সত্ত্ব। তো বরিশালের আম সত্ত্ব ফ্রান্সে বসে খাবো, একেবারে বরিশালের আসল আম সত্ত্ব। অনেক খুবই সফট। আমি যে বানিয়েছিলাম সেটা অনেক চুই ছিল, কারণ অনেক পাতলা। এটা অনেক মোটা, 1 ইঞ্চি মোটা একটা আম সত্ত্ব। এই আমাদের কিশোরদা পানও নিয়ে আসছে, একটা পুরনো লুঙ্গি, সেটাকে ভিজিয়ে রেখেছে ফ্রেশ রাখার জন্যে, পান সুপারি। কিন্তু এই দাদা জানে না, হয়তো খেয়াল করে না যে আমি পান খাই না, কিন্তু পান নিয়ে আসছে আমার জন্য, যদি খাই। চুনও আছে, চুনা। ব্যাকইয়ার্ডে দাদাদের বাগান, পাকা টমেটো। ও মাশাআল্লাহ, ওই যে আরো পাকছে, তো ওই যে পাশে আরো পাকছে। কতগুলো চেরি টমেটো, কি সুন্দর টসটসা। গাছ ভরা নাশপাতি, সিম গাছ, বরবটি, 3 ধরনের আছে এখানে, টমেটো, তারপর ওই পিছনে কর্ন, তারপর শসা, বেগুন। আচ্ছা, শীত তো এসে যাবে কয়েকদিন পরে, বেগুন কি হবে? এটা হিউজ, এটা বড় হয়েছে, তরকারি খেতে হবে শসার। ওই যেগুলো বাতি হয়ে গেছে, এগুলো তো তরকারি রান্না করতে হবে না, এটা আরো বড় হয়। মিষ্টি কুমড়া, ওয়াও, খুবই সুন্দর বাগান, প্রচুর সবজি। এখানে পার্সলি, আর ওপাশে ধনে পাতা, পুদিনা। দেয়ালের মধ্যে হয়ে আছে, এটা আসলে কেউ কমার্শিয়ালি প্রোডাকশন না, কেউ লাগিয়ে রেখেছে আর এখন হচ্ছে। মাশাআল্লাহ, এত অনেক। এটা পাকতে আরো কয়েকদিন লাগে, আরো 2 সপ্তাহ লাগবে, তারপর পেকে যাবে। মাশাআল্লাহ, হয়ও অনেক।
অনেক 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 পরিশ্রম করেছে, 2 দিন 3 দিন ধরে রান্না করা। তারপর আজকে সকালবেলা আমাকে সেই স্টেশন থেকে নিয়ে আসছে, এয়ারপোর্ট অ্যাকচুয়ালি মিট করেছে, এয়ারপোর্ট থেকে নিয়ে আসছে, আবার এখন আমাকে দিয়ে আসবে আমার হোটেলে। ভাই থ্যাংক ইউ, অনেক অনেক ধন্যবাদ। ধন্যবাদ দিয়ে আমাকে ছোট করবেন না, আমি মনে করি এটা আমার দায়িত্ব দাদা। থ্যাংক ইউ এভরিথিং। আমি আরো শিখি হতাম যদি আপনি একটু বেশি করে খেতেন। ফাজিল আর এই ফেসবুক আর ইউটিউব আসার পর আমাদের কিন্তু মানুষের মনোভাবটা বোঝা যাচ্ছে, মানে কতটা বিলো। Bisa kupang, kopi kita, keren. Nanti biskuit. Ani nebo to. Salted biscuit, gura biscuit. Itu salted. সেদিন আসছিলাম তখন আপনি ছিলেন না। আমরা আছি গার্ডো নর্ডের যে ফেমাস ট্রেন স্টেশন, যেখান থেকে আমরা লন্ডন যাব, সেই স্টেশনের পিছনেই, এবং এখানে সমস্ত একটা বাংলাদেশি পাড়া, বাংলাদেশি গ্রোসারি স্টোর, বাংলাদেশি রেস্টুরেন্ট, বাংলাদেশি হেয়ার কাটিং সেলুন, এভরিথিং এখানে আছে। ট্রুলি অ্যামেজিং। ফ্রান্সে এসে বাংলাদেশের একটা কর্নার। আমরা এখন খাবো কুলবালিশ রসমালাই। এখন এই কুলবালিশ রসমালাই ভালোই, কিন্তু যাই হোক ভালোই খেতে। এক একটা মিষ্টি 2 ইউরো। দাদা পান খাবেন? ভাই রে ভাই, মাশাআল্লাহ, পান। দাদা পান খাবেন নাকি? আসেন। এখানে পাশাপাশি বেশ কয়েকটা রেস্টুরেন্ট, একটা পাঞ্চি সুইটস, একটা ফুলকলি,
বাংলাদেশি রেস্টুরেন্ট। এবং এখানে বিদেশিদের অভাব নাই, ভাই ভাই সুইটস। বিদেশিরা খুব, এদেশের মানুষ ফ্রেঞ্চ, তারা খুব মজা করে জিলাপি খাচ্ছে দোকানে বসে। এটা আরও একটা ট্রেন স্টেশন, গার্ডেন রোডের পাশেই। একটা বাংলাদেশি রেস্টুরেন্ট, তন্দুরি শুক্রিয়া, শুধু বাংলা লেখা শুক্রিয়ার জন্য বুঝলাম এটা বাংলাদেশি। তো এই সমস্ত নেবারহুডে এত বেশি বাংলাদেশি ব্যবসা প্রতিষ্ঠান, যেমন লেখা আছে এখানে ঢাকা GSM বাম দিকে। তো খুব খুব ভালো লাগে যখন দেখি বিদেশে বাংলাদেশি ব্যবসা, বাংলাদেশি প্রতিষ্ঠান, বাংলাদেশি সাইনবোর্ড। সত্যি মন অনেক বড় হয়ে যায় তখন। আপনার ভিডিও করা যাবে? না কেমন আছেন? ফ্যামিলি আসছে তো এখানে আসতেছি। আমার কাছে আপনার ছোট কাজ বলে কিছু নাই। এটা তো আমার কাছে নাই, আমি কাজ তো কাজ। এটা তো আলহামদুলিল্লাহ আপনি ব্যবসা করতেছেন ভাই। হ্যাঁ এটাই হালাল রুজি। হ্যাঁ হালাল রুজি। কই আপনার কোনটা নিব আমি? এটা নিবে। আচ্ছা, বাংলাদেশি ভাই, কিন্তু 1 ইউরো, কিন্তু লজ্জায় চেহারা দেখাতে বললো বাংলাদেশের ফ্যামিলি আছে, আমি দেখাতে চাই না। আমি বুঝাইলাম যে চুরি না করলে অথবা মানুষের নাটক এলে কোনো কাজই ছোটো কাজ না, সম্মানের কাজ, ব্যবসা, এটা তার ব্যবসা। কিন্তু সে লজ্জায় রাজি হয়নি। অনেক গল্প করলাম, আমেরিকা যাওয়ার অপশন কী সেগুলি জানতে চাইলো। তার প্রশ্ন ছিল যে ইটালিয়ান পাসপোর্ট হলে অথবা ফ্রেঞ্চ পাসপোর্ট হলে আমেরিকা যে কাজ করতে পারবে কিনা। উত্তর হলো না, আপনি বেড়াতে যেতে পারবেন, কোনো ভিসা লাগবে না, কিন্তু আপনি কাজ অথবা পার্মানেন্টলি থাকতে পারবেন না। আপনাদেরকে অনেক ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। ইনশাআল্লাহ দেখা হবে অন্য কোথাও, অন্য কোনো একদিন। আল্লাহ হাফেজ।